नमस्कार दर्शक बंधुरा यूट्यूब चैनल सुदीप टीजेएफर आरो एक नतून भिडियो अपन सकल के स्वागत जानाई। भिडियो अपनारा देखते पाच्छेन एखाने आमी प्रचुर परिमाणे एडेनियामे चारा तैरी करे नियेछि एबं एखाने अपनारा देखते पाच्छेन दुटो मीडियाय आमी एडेनियामे चारा तैरी करेछि। तो एई दुटो मीडियाय खूब सहजे किभाबे एडेनियामेर एतो परिमाणे चारा आमी तैरी करे निलाम एडेनियाम गाछ थेके सीडपट संग्रह करा थेके शुरू करे बीज शोधन एवं दुटी मीडिया आलादा आलादा करे किभाबे आमी बीज रोपण करार पर एरकम भावे चारा तैरी करे निये सम्पूर्ण रकम पद्धतिटी आमी आपनादेर साथे आलोचना करब। ताई दर्शक बंधुरा भिडियोटी सम्पूर्ण देखार अनुरोध जानाच्छी। भिडियोटी देखार पर आपनादेर भालो लागले प्लिज लाइक करे देबेन साथे एरकम रेगुलर चैनलेर नतून भिडियो देखार जन्य चैनल प्लिज सबसक्राइब कर। तो चलो एखन आजकल एडेनियम चारा तैरी करार सहज नियमगुली एकटू जेने नेवा जाक। दर्शक बंधुरा एडेनियम बीज थेके चारा तैरी करार जन्य प्रथमेई आपनादेरके बीज संग्रह करते हबे। एडेनियम बीज आपनारा अनलाइनेओ संग्रह करते पारेन बा निकटस्थ कोनो नार्सारी थेके एडेनियम बीज संग्रह करते पारेन अथवा आपनादेर जे समस्त पुरानो मादार गाछ आछे एडेनियम सेखाने देखबेन आपनारा सीडपट गाछे तैरी हय सेई समस्त सीडपट आपनादेरके एकटु जत्न करे राखते हबे गाछे सेई बीज अंकुरोद्गमेर उपयुक्त होले गाछ थेके सीडपटके आलादा करते हबे। एडेनियामेर सीडपट जखन एकटु आपनारा देखते पाच्छेन भिडियोए जखन एकटु फेटे आसबे माने मुखगुलो खुलते आरम्भ करबे बीजगुलो जाते उड़े चले ना जाए तार जन्य कोनो सुतली दिए बा गार्डार दिए एडेनियामेर एई सीडपटगुलोके चेपे दीते हैं एटे दीते हैं जाते बीजगुलो उड़े चले ना जाए। एखन आमी एई सीडपट थेके बीजगुलो आलादा करे नेब। दर्शक बंधुरा एडेनियामेर बीज आपनारा सीडपट थेके आलादा करे नेवार पर एरकम देखते पाच्छेन आमी फांगासाइडेर द्रबणे डुबिये राखछि। एई फांगासाइडेर द्रबणे एक थेके दुई घंटा माने दु घंटा हमें भलो है कम समय थाकले आपनारा एक घंटा जदि जले भिजिए रखें माने फांगासाइडेर द्रवणे भिजिए रखें ताते भलो जदि आपनारा फांगासाइड जेकोनो छत्राकनाशकेर द्रवणे जदि आपनारा डुबिए रखें भिजिए रखें एक्षेत्रे सीड जार्मिनेशनेर रेटटा अनेक बेशी थाके माने जदि आपनारा 100टा सीड बसान सेक्षेत्रे 75 थेके 80टा जार्मिनेट हबे एटा खूब निश्चितभावे बला जेते पारे। एडेनियम बा मरुगोलापे चारा तैरीर दुटो पद्धति एखन आमी आपनादेर साथे एकटु आलोचना करब। प्रथम पद्धतिते आपनारा कोकोपीट 70% नेबेन आर कोकोपीटटा अवश्यई जले भिजिए नेबेन। आमी आपनादेरके देखाच्छि देखुन आमी जल थेके भालो करे जले डोबानो छिल आमी भालो करे निकड़िए निये आमी व्यवहार करछि। कोकोपीट लागबे 70% आर 30% आपनारा व्यवहार करबेन ভার্মি কম্পোস্ট। 70% माने बोझाते चाय जदि आपनारा मुठो हिसाबे धरेन 7 मुठो आपनारा नेबेन कोकोपीट और 3 मुठो ভার্মি কম্পোস্ট एकसाथे मिसिए टबर मध्य चाली टब आपनारा जो पात्रे चारा माने बीज रोपण करबें तार मध्य एकटू चेपे चेपे मीडियाटा भालो करे दिए देवें। তারপর উপরে বীজ একটা একটা করে সাজিয়ে নিয়ে তার উপরে আপনারা এই যে মিডিয়াটাই আছে মানে কোকোপিট আর কম্পোস্টের যে মিশ্রণটা হালকা হালকা করে উপর থেকে ছড়িয়ে দেবেন। তারপর জল আপনারা নিয়মিত দেবেন মানে নিয়মিত মানে আপনারা দেখবেন যখন শুকনো ভাব থাকবে সেই ক্ষেত্রে আপনাদেরকে উপরে জল স্প্রে করতে হবে। মোটামুটি 6 থেকে 7 দিন পর অল্প অল্প করে আপনারা চারা দেখবেন অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে এটা খেয়াল করতে পারবেন। আর দ্বিতীয় পদ্ধতিটা হলো সরাসরি বালিতে যে লাল বালি প্লাস্টার করা হয় সেই লাল বালি নুড়ি কাঁকড় এগুলো একটু মানে বেছে নিলে ভালো হয়। তো চালি টপ বা যে কোনো পাত্রে বালি আপনারা দিয়ে দেবেন বালি দিয়ে তার উপরে ঝাড়ি দিয়ে বা স্প্রের মাধ্যমে জল দিয়ে দেবেন। জল দেওয়ার পর ভিজে গেল তারপর একইভাবে বীজকে
ফাঙ্গাসাইডে শোধন করে সেই বীজকে একটা একটা করে সাজিয়ে তার উপর হালকা হালকা করে বালি আপনারা ছড়িয়ে দেবেন। আমি দুটো ক্ষেত্রেই মানে দুটো পদ্ধতিতেই আমি চারা আপনাদেরকে তৈরি করে এখন দেখতে পাচ্ছেন চারাগুলো তৈরি হয়ে গেছে। বালিতে যে চারাটা তৈরি করে নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব অল্প দিনেই বীজটা অঙ্কুরোদ্গম হয়ে গেছে। আর কোকোপিট আর যে কম্পোস্টের যে মিশ্রণ এখানে চারাটা তৈরিও হয়েছে একটু মানে দেরিতে এবং চারাগুলো তো বড়ো হবার গ্রোথও কম আছে, মানে যে হু করে বাড়ছে বা তা না। মানে দুটো যদি আমি চারার তুলনা করি যে বালিতে আগে হয়েছে নাকি কম্পোস্টে আগে হয়েছে, সেক্ষেত্রে আমি বালির কথাটা আমি মানে বেশি ভালো করে বলবো যে বালিতে ঠিকঠাক হয়েছে, মানে তাড়াতাড়ি হয়েছে এবং একটু বড় সাইজেও হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বালিতেও চারাগুলো দেখাচ্ছি আর ভার্মি কম্পোস্ট আর কোকোপিট এর মিশ্রণেও চারা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দুটি ক্ষেত্রের মধ্যে আমার মনে হয়েছে বেস্ট বালিতে, ভার্মি কম্পোস্টেও আপনারা চারা করতে পারেন, তবে বালির ক্ষেত্রে চারা তৈরি করলে পরবর্তী ক্ষেত্রে এই যে চারাগুলো তৈরি হয়ে গেছে এখন এতে খাবার জন্য মানে দেখে কিছু খাবার দিতে হবে, কিছু নেই বালিতে, কোনো কিছু খাবার নেই, চারাগুলো তাড়াতাড়ি আরও বাড়ার জন্য কম্পোস্ট জলে ভিজিয়ে সেই যে জলটা ছেঁকে আপনারা এই বালিতে যদি চারা তৈরি করেন সেক্ষেত্রে দিতে পারেন। আর কম্পোস্ট আর কোকোপিটের মিশ্রণে যে চারা তৈরি হয়েছে তাতে কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই চারাগুলো আস্তে আস্তে বেড়ে উঠবে। আর মাঝে মধ্যে খেয়াল রাখতে হবে যাতে জলটা কোনোভাবেই বেশি না হয়ে যায় এবং একবারে ড্রাই না হয়ে যায়। তো এই ছিল দর্শক বন্ধুরা আজকের ভিডিও, আপনাদেরকে আমি সবটা দেখালাম, চেষ্টা করলাম আমি যতটা জানি যতটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্চয় করেছি এই অ্যাডনিয়ামের বীজ থেকে চারা তৈরি করার বিষয়ে। দর্শক বন্ধুরা ভিডিও শেষে আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, সাথে চ্যানেলের পাশে থাকতে এবং এইরকম নিত্য নতুন রেগুলার কৃষি বিষয়ক ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।